যদি আমরা জিজ্ঞেস করি যে পপুলেশন এক্সপ্লোশনের রিজনস কি হতে পারে, অনেক রিজনস হতে পারে। প্রথমত সেই পপুলেশনের বা সেই এরিয়ার ডেথ রেটটা একটু লো এবং বার্থ রেট অ্যাজ ইউজুয়াল ইট ইজ হাই। আবার কিছু কিছু জায়গায় টিন ম্যারেজেস প্রমোট করা হয় বা আর্লি ম্যারেজেস। আবার জানা যায় যে ডিউ টু আ মেল এয়ার if daughter is born they continuously try for a son, so poverty এবং and they think that the only a male son can bring a job and a money and food to home. তো অনেক গরিব যারা থাকে তারা অ্যাওয়্যার থাকে না রিগার্ডিং these kind of education, so in that case population explodes. Literacy is always the main factor behind this idea এবং আরও ইত্যাদি অনেক। Basically, to round up, the rapid decline in the death rate, okay, that is maternal mortality rate and infant mortality rate are main reasons for population explosion. এবারে এই পপুলেশন এক্সপ্লোশনকে আমরা ট্যাকেল কিভাবে করব, সেই অবজেক্টিভস কি, স্ট্র্যাটেজিস, হোয়াট আর দ্য স্ট্র্যাটেজিস? অফকোর্স পপুলেশন এক্সপ্লোশনকে ট্যাকেল করতে হবে বিকজ ওভার পপুলেশনের এত হার্ড কনসিকুয়েন্সেস আছে, যেরকম ধরো জায়গার অভাব, ল্যান্ড অর স্পেসের অভাব, হাউজিং প্রবলেমস, ফুডের সাপ্লাই কম হয়ে যাওয়া, কারণ কি একটা জায়গায় অনেক বেশি পপুলেশন হচ্ছে, সো দেয়ার উইল বি ফাইট ফর ফুড অ্যান্ড নট অনলি ফুড, দ্য বেসিক রিকোয়ারমেন্টস লাইক দ্য ফুড, ওয়াটার, শেল্টার, এইসবগুলোর এফেক্ট হচ্ছে, health effect হচ্ছে, hygiene effect হচ্ছে. So what can be done now? Government has taken a very important step to overcome this problem. First of all, implementation of contraceptive method, মানে contraceptive মানে বার্থ কন্ট্রোল মেথড, যেটাকে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলো ইমপ্লিমেন্ট করানো হয়েছে বিভিন্ন প্রোগ্রামসের দ্বারা। হাম দো হামারে দো থেকে আবার হাম দো হামারে একও নর্ম এসেছে এখন। প্লাস গভর্নমেন্ট আবার কি করেছে দেখো, লিগালি ম্যারেজেবল এজ অফ ফিমেল 18 ইয়ার্সে শিফট করেছে অ্যান্ড দ্যাট অফ মেলস টু 21 ইয়ার্স। এইটার ওপরে কিন্তু এখনও ভাবা হচ্ছে যে আরও কি ইনক্রিজ করা যাবে, সো দ্যাট দে ক্যান ট্যাকল ইচ অ্যান্ড এভরিথিং। ওকে, সো দিজ আর দ্য বেসিক স্ট্র্যাটেজিস যেটা গভর্নমেন্ট অ্যাডাপ্ট করছে টু ট্যাকল পপুলেশন এক্সপ্লোশন।